আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্বাগতম জানাচ্ছি মোহাম্মদ এগ্রো ফার্মস থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আজকে আমরা আলোচনা করব গরমে ময়না পাখির হিট স্ট্রোকের ঝুঁকি নিয়ে এবং হিট স্ট্রোক প্রতিরোধ করার জন্য করণীয় সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনি পাখি পালন করলে বা কিভাবে ব্যবস্থা নিলে আপনি হিট স্ট্রোক প্রতিরোধ করতে পারবেন এবং হিট স্ট্রোক হয়ে গেলে তখন কি করবেন, আক্রান্ত হলে কি করবেন এবং আক্রান্ত হওয়ার পূর্ব লক্ষণগুলো কি তা নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ ডিটেলস আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না টেনে। হিট স্ট্রোক হলে করণীয়গুলো নিয়ে আমি আলোচনা করতেছি। কিছুদিন পর পর প্রচণ্ড গরম পড়বে, তাই আজ আপনাদের বলবো কিভাবে পাখিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করবেন। হিট স্ট্রোকের লক্ষণগুলো আমি প্রথমে আলোচনা করব। তো পাখি হিট স্ট্রোকের লক্ষণগুলো, 1 নম্বর লক্ষণ হচ্ছে পাখি হাঁপাবে অনেক বেশি। 2 নম্বর হচ্ছে পাখিকে অনেক দুর্বল মনে হবে। 3 নম্বর হচ্ছে পাখির পাখা 2 দিকে ছড়িয়ে রাখবে। খুবই খারাপ অবস্থা হলে পাখি ভারসাম্যহীন হয়ে পড়বে। এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা পয়েন্ট। এগুলো হচ্ছে লক্ষণ, হিট স্ট্রোক হওয়ার পূর্ব লক্ষণ। এখন তাহলে আপনি পাখি হিট স্ট্রোক কীভাবে প্রতিরোধ করবেন তা নিয়ে এখন আমি আলোচনা করব। আমি ব্যক্তিগতভাবে সবাইকে পরামর্শ দিয়ে থাকি, রোগ হওয়ার চেয়ে রোগ হওয়ার লক্ষণগুলো চিহ্নিত করে তাহা পূর্ব থেকে প্রতিরোধ করাটাই হচ্ছে সবচেয়ে উত্তম। 1, পাখিকে কখনো কড়া রোদে অথবা রান্নাঘরের পাশে যেখানে খুব গরম এমন স্থানে রাখা যাবে না। 2, খুব গরম পড়লে গোসলের পানি দিতে হবে। পাখি গোসল না করলে হালকা নিম পাতার রস মিশিয়ে স্প্রে করে দিতে হবে। মনে রাখবেন, পাখিকে অতিরিক্ত পরিমাণে ভিজিয়ে গোসল করানো বা স্প্রে করা যাবে না। ময়না পাখি নিজে থেকে যদি ভিজে গোসল করে সেটা আলাদা কথা, কিন্তু আপনি স্প্রে করার সময় অতিরিক্ত পরিমাণে ভিজাবেন না। খেয়াল রাখবেন যেন শুধু ফেদারগুলো ভিজে। 3, পানিতে ইলেকট্রমিন মিশিয়ে দিবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম বা 1.5 গ্রাম ইলেকট্রমিন মিশিয়ে দিতে পারেন। পানিতে অ্যালোভেরা জেল, লেবু মিশ্রিত পানি মিশিয়ে দিতে পারেন। অ্যালোভেরা অন্যান্য খাবারের সাথেও মিক্স করে দিতে পারেন। তাহলে পাখির দুর্বলতাটা কেটে যাবে, পাখির দুর্বলতাটা থাকবে না। এই জিনিসগুলো খেয়াল করবেন, পাখি যেন দুর্বল না হয় কোনো অবস্থাতেই, তা খেয়াল রাখবেন। এগুলোর পাশাপাশি রসালো ফল, সবজি এগুলো খেতে দিতে পারেন। আর এগ ফুড, সফট ফুড দিতে পারেন। গম 12 ঘন্টা ভিজিয়ে গাজর মিশ্রিত করে ডিম সহ, ডিমের সাদা অংশটা, অবশ্যই লাল অংশটা নয়, এটা মিক্স করে আপনি দিতে পারেন সকালে। পাখি খুব ভালো খায় এই জিনিসটা, তাহলে এবং হিট স্ট্রোক থেকেও ভালো থাকবে। শশার মধ্যখানের যে বিচিযুক্ত অংশটা, এটাও দিতে পারেন। পাখিকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে, তাহলে পাখি শশার খাওয়ার কারণে একটু থাকবে, ঠান্ডা থাকবে। হিট স্ট্রোক যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? পাখিকে ঠান্ডা স্থানে রাখতে হবে। তাপমাত্রা ময়না পাখির ক্ষেত্রে 20 থেকে 25 ডিগ্রির মধ্যে রাখবেন, তাহলে সবচেয়ে স্ট্যান্ডার্ড হবে। হালকা পানি স্প্রে করবেন, অতিরিক্ত পানি স্প্রে করবেন না, এতে পাখি অসুস্থ হয়ে যাবে, আবার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। 3 নম্বর হচ্ছে 1.5 গ্রাম অথবা 1 গ্রাম ইলেকট্রমিন 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন, যেন ফিল্টারের মধ্যে দিবেন, ময়লা যেন না হয় ওইদিকে খেয়াল রাখবেন। 4 নম্বর হচ্ছে আপনার পাখির খাঁচার নিকটে অতিরিক্ত প্রয়োজন না হলে যাবেন না, পাখিকে বিরক্ত করবেন না, তবে দূর থেকে নজর রাখবেন, পাখির গতিবিধি পর্যবেক্ষণ করবেন, পাখি কখন কি করে খুব গভীরভাবে অবজারভেশন করবেন। যে কোনো প্রকার মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই ভেটেরিনারি স্পেশালিস্টের পরামর্শ নেবেন। হাতুড়ি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার শখের পাখিগুলো কিংবা খামারের পাখিগুলো ধ্বংসের হাত থেকে রক্ষা করবেন বলে আমি প্রত্যাশা করি। ভালো থাকুক সকল খামারের পাখিগুলো, ভালো থাকুক সকল খামারি ভাইয়েরা, ভালো থাকুক বাংলাদেশ। আজ আর নয়, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।